দর্শক, এই মুহূর্তে তাজা খবরে আপনাদের প্রত্যেককে স্বাগতম। সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ এর মাথায় সিলিং ফ্যান পরে সেই সিলিং ফ্যানে তিনটা সেলাই লেগেছে। সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদের মাথায় সিলিং ফ্যান পরে তিনটা সেলাই লেগেছে। সারা দেশে রয়েছে তার অসংখ্য ভক্তকুল। প্রত্যেকের জিজ্ঞাসা, এই সিলিং ফ্যান এখন কেমন আছে? কেউ কেউ সিলিং ফ্যানের রুহের মাগফিরাত কামনা করেছে, কেউ কেউ সিলিং ফ্যানের সুস্থতা কামনা করেছে। অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে, এত চকচকে মাথায় সিলিং ফ্যান কিভাবে ল্যান্ড করলো? ঠিক মতো সিলিং ফ্যানটা ল্যান্ড করতে পেরেছিল তো? আর এই মাথায় ল্যান্ড করার পরে যদি তার মাথায় তিনটা সেলাই পড়ে, তাহলে বর্তমানে ফ্যানের অবস্থা কি? যাই হোক, সেগুলো কথা না। যদিও বর্ষাকাল, দেশের বিভিন্ন জায়গায় ঠাডা পড়ছে, শুধুমাত্র ব্যতিক্রমী জামালপুরে আমাদের সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদের মাথায় পড়েছে সিলিং ফ্যান। সেই সাথে আরও অনেকে জানতে চেয়েছে সিলিং ফ্যানের বর্তমান অবস্থা কেমন। অনেকে আবার বলে বসেছে যে সিলিং ফ্যানের বর্তমান ছবি চাই, সিলিং ফ্যানের কী অবস্থা সবাই দেখতে চায়। এ নিয়ে বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন, ওই ফ্যানটি বোধহয় ডাক্তার মুরাদের বিশাল বড় ফ্যান ছিল। সেই সাথে আরও অনেকেই বলেছেন যে কেনই বা ডাক্তার মুরাদকে যেখানে ফ্যানটা পড়বে সেখানেই বসতে হবে। সারা দেশের ভক্তকুলরা ব্যাকুল হয়ে আছে এটা জানার জন্য যে এই যে ডাক্তার মুরাদের মাথায় যে সিলিং ফ্যান পড়লো, এই সিলিং ফ্যান এখন জামাতে যোগদান দিবে, নাকি বিএনপিতে যোগদান করবে, নাকি জাতীয় পার্টিতে যোগদান করবে। আর এই ডাক্তার মুরাদের মাথায় সিলিং ফ্যান পড়ার কারণে সারা দেশে তার যে ভক্তকুল রয়েছে তারা এখন লবণ এবং মরিচের গুঁড়া নিয়ে অপেক্ষা করছে ডাক্তার মুরাদের মাথায় সেবা করবে জন্য। একজন বিরোধী দলীয় মেয়ে মানুষ বলেছেন, বউয়ের হাতে বাড়ি খায়া মাথা ফাটাইছে আর নাম দিছে ফ্যানের। কেন? একজন সাবেক প্রতিমন্ত্রী, তার বাসায় কি এসি থাকে না? ভাবার বিষয়। কিন্তু এখন সমস্ত পত্র পত্রিকা, টেলিভিশন, রেডিও সব জায়গাতে শুধু একটা কথা, আচ্ছা এই যে সিলিং ফ্যানটা ডাক্তার মুরাদের মাথায় পড়লো, তিনটা সেলাই লাগাইলো, এখন এই ফ্যানটা জাতীয় জাদুঘরে রাখা হবে নাকি নিলামে তোলা হবে? আর কতই বা হবে তার দাম? এদিকে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ডাক্তার মুরাদের ভক্তকুল, তাদের দাবি তদন্ত সাপেক্ষে এই সিলিং ফ্যানের জন্য দ্রুত মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এদিকে ডাক্তার মুরাদের বিরোধী দলীয়রা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বেড়াচ্ছেন, সঠিকভাবে সুন্দর জায়গায় সঠিকভাবে ল্যান্ড করার জন্য ধন্যবাদ মাননীয় সিলিং ফ্যান। এটা কথা হইল? যাই হোক, সমস্ত জাতি এবং আমাদের মিডিয়াবাসীরাও জানতে চায়, এবারও কি র্যাব পাঠিয়ে সেই সিলিং ফ্যানের মিস্ত্রিকে বাড়ি থেকে তুলে আনা হবে? আমাদের প্রতিনিধি ওই সিলিং ফ্যানের কোম্পানির কাছে গিয়েছিল। ওই সিলিং ফ্যানের কোম্পানির লোকেদের কথা যে তুই সিলিং ফ্যান, তুই সিলিংয়ে ঘুরবি, তুই বাতাস দিবি, তুই কেন একজন প্রতিমন্ত্রীর মাথায় গিয়ে পড়বি? অনেকে কিন্তু পরামর্শ দিয়েছে যে ডাক্তার মুরাদ যদি এবার সুস্থ হয়ে যান তাহলে যেন মাথায় চুল লাগিয়ে নেন, কারণ আজকে যে মাথায় যে সিলিং ফ্যানটা পড়েছে, যদি মাথায় চুল থাকতো কিছুটা হইলেও কিন্তু একটু ছাড় পাইতো। আজকের পর থেকে আমি নিজেও বহুত টেনশনে আছি, এবং এই ভিডিওটা করার আগে আমি নিজেও কিন্তু বারবার করে সিলিং ফ্যানটা দেখে নিয়েছি। এবং আপনারা দেখলে খেয়াল করবেন যে আমার মাথার উপর কিন্তু কোনো সিলিং ফ্যান নাই, আমার মাথা থেকে অনেক দূরে সিলিং ফ্যান আছে। তবুও বলা যায় না যে ইসলামের বিপক্ষে লাগতে গেলে, আবার এত ভক্ত যাদের, তাদের পক্ষে লাগতে গেলে সিলিং ফ্যান আমার মাথাও পড়তে পারে। সো গাইস, আমি জানি না কেমন ছিল আজকের সিলিং ফ্যান এপিসোডটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এইরকম ট্রেন্ডিং টপিকস নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ভালো লাগলে জানাবেন, অবশ্যই আপনাদের জন্য নিত্য নতুন কিছু তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, সিলিং ফ্যান থেকে সাবধান।